জান আমার সাথে পাট খেতে যাবা? কেন যাব না, অবশ্যই যাব। আর যাওয়ার পরে আমি হাগমু মুতমু আর সেটি তুই খাইবি। সবাই আমার জন্য দোয়া করো যাতে আমার কচি ডাব দুইটা তাড়াতাড়ি বড় হয়ে যায়। সবাই চাষ করে লাউ কুমড়া বা বেগুনের, আর তুমি কিনা চাষ করলা কচি ডাবের, তাও আবার দুইটা। ভালোই হয়েছে। সবাই আমার জন্য দোয়া করো। সবাই হাত তোলেন। ওই শালার ভিতরে মুনাজাত কর। ঠিক আছে, আমরা সকলেই মন ভরে দোয়া করব, কিন্তু একটা শর্ত আছে। যখন তোমার কচি ডাবের ফলন ভালো হবে তখন কিন্তু আমাদের সবাইকে খাওয়াতে হবে। ভালো কাজ করছো তুমি ডাবের চাষ, মনে কিছু নিও না। আজকের ভিডিওতে দেব তোমার পিছনে আইকালাবাস। তো চলুন শুরু করা যাক। ভালোবাসার মানুষের গুও তো খাওয়ান যায়, মু তো খাওয়ান যায়, সেফও খাওয়ান যায়, সবই খাওয়ান যায়। তাহলে তো মনে হয় তার ভালোবাসার মানুষের প্রস্রাব পায়খানা করার জন্য আর টয়লেটে যাওয়া লাগে না। যখন এর বয়ফ্রেন্ডের প্রস্রাব পায়খানা করতে মন চাইবে, আয়শা এর মুখের উপর কইরা দিবে। ভালোবাসার মানুষের মুতো তো খাওয়ান যায়, মুতো তো অমৃতের মতনই একেবারে টেস্ট। অমৃত চিনো, অমৃত একেবারে সেই রকম অমৃত, অমৃত। আচ্ছা, শুনছি তোমার নাকি 50টা বয়ফ্রেন্ড। হ্যাঁ রে ভাই, আমার 10টাও না, 5টাও না, 25টাও না, অলরেডি 50টা প্লাস বয়ফ্রেন্ড। 50 জন বয়ফ্রেন্ড, এই তো দেখি 12 বাতারি লিমিট ক্রস কইরা পুরো 50 বাতারি হয়ে গেছে। হ্যাঁ, ওরা আমাকে ভালোবাসে খাইরা ছেড়ে দিয়ে গেছে। তোমাদের এত প্রবলেম কেন রে ভাই? না না না, আমাদের কোনো সমস্যা নেই, শুধু একটা ইচ্ছা আছে তোমারে জাদু করে নিয়ে গিয়া কারেন্টের খাম্বা থেরাপি দেওয়ার। আনন্দ, তুমি এটা আমার সাথে করতে পারলা? বলো, তুমি আমার পম খাইছো, ভালো কথা, আমারে খাইয়া ছাইড়া দিছো। আচ্ছা খাইছো যখন, ভালো কথা, সারার কি দরকার ছিল বলো? একটা মেয়ে কতটা খাচ্চর হলে টিকটকে এসে এরকম নোংরামি করতে পারে? শতানার বাচ্চা চরিত্রহীন। পম পম তো খাওয়াই যায়, কিন্তু 50 জনে খাওয়ার পর কোনো কিছু অবশিষ্ট আছে বলে তো আমার মনে হয় না। टपाटप मालूम ना। সাপের উপরে চাকু পড়ুক অথবা চাকুর উপরে সাপ, কাটবে তো সাপই। সো এত খুশি হওয়ার কিছু নাই। म्यूजिक হাত চুলকাইলে নাকি হাতে টাকা আসে? তাহলে কি চুলকাইলে জামাই আসে? হাত চুলকাইলে টাকা আসে, আর যদি মাঝখানের আঙ্গুল চুলকায় তাহলে জামাই আসে। চুলকায় নাকি তোমার? ভালোবাসা বলতে কি শুনে? সবই তো মুতার বাজার জুতা দেওয়া ধান্দারে পাগলা। 50 জনের খাওয়া মাল, সে আসছে আবার ভালোবাসার ব্যাখ্যা দিতে। ভালোবাসতে নাকি মন লাগে, কিন্তু আমার জানা মতে আমি জানি ভালোবাসতে এখন বিছানায় শোয়া লাগে। হ্যাঁ, তুমি তো জানবেই, কারণ তোমার তো 50 জনের সাথে এক্সপেরিয়েন্স আছে। এই সময় কম, শুরু করো।